আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স ভাই ও বোনেরা, আজকে নিয়ে আসছি আপনাদের কাছে একটি চায়না রিচার্জেবল চার্জার ফ্যান। এই ফ্যানটি আপনারা ব্যাটারি দিয়েও চালাতে পারবেন, আবার চার্জার দিয়েও চালাতে পারবেন। এটার মূল সমস্যাটি হলো আজকে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখতেছেন সুইচটি, এই সুইচটির সমস্যা হয়েছিল, আর এখানে একটি চার্জিং পোর্ট রয়েছে। এই চার্জিং পোর্টটি ভেঙে ফেলাইছে, তাই এই পোর্টটিকে ফেলে আমি একটি অন্য বড় পোর্ট লাগিয়েছি। এই যে পোর্টটা লাগানো ছিল এটা অরিজিনালি পোর্ট, কিন্তু এটা হালকা। দেখেন আমি একটি বড় সার্কিটের চার্জার পোর্ট নিয়েছি, এটাকে আমি লাগাবো। এটা কিন্তু খুবই মজবুত একটি পোর্ট। এটার দুই দিকে দুইটি আংটা আছে। এটা সার্কিটে লাগিয়ে দুই দিকে দুইটি আংটা বাঁকা করে দিব, তারপরে আর এই পোর্টটি কখনো ভাঙবে না। তাই আমি এভাবে লাগাচ্ছি। দেখেন ভিউয়ার্স ভাইরা, যদি ভিডিওটি ভালো লাগে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলটিকে আপনারা সবসময় যারা দেখেন ও ভিডিওগুলি দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন আমি কিন্তু চার্জারের পোর্টটিকে বসিয়ে নিয়েছি। বসানোর পরে এই পোর্টটি কিন্তু খুবই মজবুত হয়েছে। এই পোর্টটি সাধারণত 2 পিনের হয়ে থাকে। এই পোর্টটি কিন্তু যে কোনো চার্জার লাইটে ব্যবহার করা যায়। এটিকে আমি এই চার্জার ফ্যানের মাঝে ব্যবহার করব। এখন দেখেন পিছনের দিক দিয়ে দুটি ঠ্যাং বেরিয়ে আসছে। আমি এই দুটি ঠ্যাংকে সোল্ডারিং করব। তার জন্য আমি নিয়েছি একটি ক্যালেম। ক্যালেমের সাথে প্রথমে পোর্টটিকে আটকে নিলাম। আটকে নেওয়ার পরে এখানে আমি ভালো সোল্ডারিং করে দিব, যাতে কখনো পোর্টটি ছুটে না যায়। এমনভাবে আপনারাও দিবেন যাতে পোর্টটি কখনো ছুটে না যায়। দেখেন এখন কিন্তু আমি পিছনের সাইডটিও সোল্ডারিং করে দিচ্ছি, যাতে পোর্টটির সোল্ডারিং না ছুটতে পারে। আর বিশেষ করে দেখেন আমি কিন্তু সাইডে পোর্টটির বডিতে একটি সোল্ডারিং করে নিয়েছি। এই সোল্ডারিংটির কারণে পোর্টটি কিন্তু খুবই মজবুত হয়ে এখানে বসছে, যার ফলে এই পোর্টটি আর কখনো ছুটবে না এবং চার্জার লাগালে লুজ কালেকশন করবে না। এখন আপনাদেরকে চার্জার লাগিয়ে দেখাচ্ছি। দেখেন এখন চার্জ হচ্ছে, আর এরকমভাবে কিন্তু ফ্যানটিও চালু হচ্ছে। এই যে দেখছেন আমি পোর্টটি লাগানোর পরে কিন্তু চার্জারটি খুবই সুন্দর কাজ করতেছে, চার্জ হচ্ছে। আর এই সুইচটি দিয়ে অফ অন করে সামনের সবুজ বাতি জ্বলতেছে, তার মানে চার্জ হচ্ছে। এটা হচ্ছে পাওয়ার ব্যাংক। আমি পাওয়ার ব্যাংক দিয়ে চেক করলাম, আপনারা চার্জার দিয়েও চেক করতে পারেন। পাওয়ার ব্যাংকটি দিয়ে এই ফ্যানটি কিন্তু 3-4 ঘন্টা চলে। এটা হচ্ছে অন অফ সুইচ। এখানে এক টিপে বাড়ে, এক টিপে মিডিয়াম হয়, আরেক টিপে অফ হয়। ভিডিওটি যদি ভালো লাগে তো সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখন দেখেন আমি সুইচটি বসিয়ে নিয়েছি, আর পোর্টটি কিন্তু আমার একটু বড়, তাই বডির সাথে বসে না। তাই পোর্টটির জন্য আমি বডিটাকে একটু হালকা করে বড় করে নিব। তার জন্য বডিটাকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন বডিটি যেই মাপের আছে তার থেকে হালকা পরিমাণ একটু বড় করে নিব। বড় করে নিয়েছি। এখন পোর্টটিকে এখানে বসিয়ে 2টি স্ক্রুর মাঝে আটকিয়ে দিব, যাতে কখনো পোর্টটি আর লড়াচড়া করতে না পারে। পোর্টটি কিন্তু হেভি মজবুত হয়েছে। এরকমভাবে অর্ধেকটা বডির ভিতরে পোর্ট দিলে কিন্তু অনেক মজবুত হয়। আর এই পোর্টটি প্রথম ছিল, এটা কিন্তু একবার ব্যবহার করার পরেই আউট হয়ে গেছে, ভেঙে গেছে। এরকম যদি আপনাদের চার্জারের ফ্যানের পোর্ট নষ্ট হয়ে যায় তাহলে আপনারা পোর্টটি লাগিয়ে নেবেন। আমার কিন্তু পোর্টটি লাগানো শেষ। এখন ফ্যানটিকে আমি ফিটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স ভাইরা, ভিডিওটি দেখবেন সম্পূর্ণ না দেখলে আপনারা বুঝবেন না। দেখেন ফিট করা খুবই সহজ। ফিট করে নিলাম। ফিট করে আপনাদেরকে ফ্যানটিকে চালিয়ে দেখাচ্ছি কত সুন্দর চলতেছে। তার জন্য আপনাদের কিছু সময় ওয়েট করতে হবে। এই সময়টুকু দেওয়ার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। এই যে দেখেন আমি পাওয়ার ব্যাংক দিয়ে ফ্যানটিকে চালু করতেছি। ওকে, আমার ফ্যানটি স্টার্ট হয়ে গেছে। দেখেন সবুজ বাতি জ্বলতেছে। এখন হাই স্পিড আছে, এখন অফ আছে। এখন অফ করে রাখলাম, তাই আবার ফ্যানটিকে চালিয়ে দেখালাম।
ফ্যানটি কিন্তু এখন সম্পূর্ণরূপে ঠিক হয়ে গেছে। তাই এই ফ্যান সার্ভিসিংটি আপনাদেরকে দেখালাম, ছোট্ট একটি ভিডিওটিতে লাইক দিবেন আর সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।